हेलो एवरीवन, वेलकम टू स्कॉडेमी। तो आपनलोग सकलोके स्कॉडेमीलो स्वागतम जनाइसो। तो आपनलोगे गमे पाइसे जे जुंटो आपनलोगर DHS एग्जाम आही आसे हने एग्जाम बेसिदि नाय आरो पाले हि। तो हेतु कारणे मोर एटा आपनर जुंटो सिरीज चलाय आसेलो करंट अफेयर्स सक लई पेलाय करंट अफेयर्स दोस बुली म कोलोय करंट अफेयर्स ताते बहुत बेसी दिया गसे। जदि कोनोबा आपनलोगे फर्स्ट टाइम ए भिडिओटो साबो आहिसे तेंते करंट अफेयर दोस प्लेलिस्ट तो साबो, ताते करंट अफेयर्स ऊपर आपनलोगर जिमानखिनि दिबो लागे म दिसु। एटा एक्स्ट्रा आपनलोगर ताते म जे कोनखिनि मोस्ट एक्सपेक्टेड अकल जे करंट अफेयर्स बुली नहय, GK सीरीज होक, तार पिसत आपनर GK बुली कले तो बहुत किबा किबि हुमाय जाय। तो तार उपर भित्ति होय आपनलोगर माजत मा ओनली 10 क्वेश्चन 10टा क्वेश्चन लय पेला जे हदाय एटा सीरीज माने कइसिलु, किन्तु केदारमान दिन आमार हिसेतु लाइव सेशन चलिले म आपनलोगक लाइव क्लासत लगे पालु। तो हेतु गाने म एटु सेशन रखा नासिलु जोंतु 10टा क्वेश्चन गइसिले, किन्तु जेतु एग्जाम लगे बेसी दिन नाय, तो एकिदिन आपनलोगर माजले ए सेशन तो जाबो। तो जिमान पारे आपनलोगे भिडियोस किनि शेयर करिबो आरो म कय एटा दुटा क्वेश्चन आपनलोगर कारणे थाके, हे क्वेश्चन किता आपनलोगे मक एन्सार दिबो। तो সেইখিনি মই আপোনালোকৰ নামখিনি মেনশন কৰো, তো তেনেকে মই মেনশন কৰিম যোনে যোনে শুদ্ধ উত্তৰ দিয়ে। বা যদি কিবা কুৱেশ্যন থাকে বা আপোনালোকৰ ডাউট থাকে তেনে আপোনালোকে মোক কমেন্ট কৰি জনাব, ঠিক আছে? তো এতিয়া চাওক, যোনখিনি আমাৰ সম্ভাব্য প্ৰশ্ন হওক, মানে মোষ্ট এক্সপেক্টেড কুৱেশ্যন, ৰাইট? যোনখিনি মানে ধৰক আহিবলগীয়া কুৱেশ্যন, যোনখিনি আপোনাৰ মোষ্ট এক্সপেক্টেড কুৱেশ্যনছ क्वेश्चन, ठीक है, जे यही प्रश्न आबे सम्भव्य प्रश्न समूह। तो तार ऊपर मैं आपनलोगर एक क्लास लोम, 10टा क्वेश्चन थाकिबो, बेसि समय नहय जेतु आपनलोगर हातत एकदिन बेसि टाइम नाइ, एग्जाम लेके बेसि दिन नाइ। तो प्रिपेयर करक, एकटा एन्सार दियक, निजके रिविजन करक, क्लास तो बहुत करिले एटा निजक रिवाइज करक। तो फर्स्ट क्वेश्चन इज आंतर्जातिक जोग दिवस 2022र विषयबस्तु कि? तो एतु गमे पाइसे एतु किहर क्वेश्चन हय, करंट अफेयर्स। तो मैं कसु मैं करंट अफेयर्स आरु जे GK-र ऊपरत केटामान क्वेश्चन इयाते डिस्कस करिम। तो व्हाट इज द थीम ऑफ इंटरनेशनल योगा डे 2022 2022? ऑप्शन ए दिया से योगा फॉर हेल्थ, ऑप्शन बी दिया से योगा फॉर ह्यूमैनिटी, ऑप्शन सी दिया से योगा फॉर वेलनेस, ऑप्शन डी दिया से योगा फॉर हार्ट। तो इतना आपनलोगे जल्दी जल्दी कमेंट करिब लागे, फर्स्ट जे कुने, ठीक है, जे फर्स्ट फर्स्ट करक जे 2022र विषय वस्तु कि आसिले, किहर जोग दिवस। तो जोग दिवस माने जेतु एक्सरसाइज होने, होयतो बहुते योगा करे आपनलोगे, योगा करा तो आमार स्वास्थ्यर कारणे बहुत बेसी भाल, অকল মানে কি ছোৱালী সকলে তো করে দেখাত ভাল দেখা হবলে, হয়নে, ভাল দেখি থাকিবলে, কিন্তু তেনেকুৱা নহয়। আপোনালোকে মানে এলাহ নকৰিব, যোগাটো ৰেগুলাৰ মেইনটেইন কৰিব পাৰিলে আপোনালোকৰ বেমাৰ আজাৰৰ পৰা বিভিন্ন ধৰণৰ যে পেইন বিলাক হয়, বিষ বিলাক যে হয়, কঁকালৰ বিষ, ভৰিৰ বিষ, কঁকাল যে মানে আমি যে কঁকালৰ বিষ যে ষ্টাৰ্ট হয় বয়সৰ লগে লগে, তো সেইবিলাক প্ৰব্লেমৰ পৰা ঠিকে থাকিব পাৰে। তাৰ লগতে যোনটো মানসিক আমাৰ যোনটো টেনশ্যন, তো সেই সমস্যাবিলাকৰ পৰাও আপোনাৰ ইয়াৰ পৰা সমাধান পাব পাৰি। সেইটো কাৰণে যোগা যদি কোনোবাই নকৰেও এতিয়াও মানে অভ্যাস কৰাটো ভাল। তো কেতিয়া কৰা হয় এইটো? 21 জুন, হয়নে? আৰু এইটো আপোনাৰ চলি আছে 2015 চনৰ পৰা কি কৰা হয়, যোগা ডে, ঠিক আছে, যোনটো আপোনাৰ যোগা ডে চেলিব্ৰেট কৰা হয়। আৰু 21 জুনত কিয় কৰা হয় জানেনে? 21 জুনটো হৈছে আমাৰ লংগেষ্ট ডে, মনত ৰাখিব, আটাইতকৈ দীঘল দিন, আটাইতকৈ দীঘল দিন বুলি কোৱা হয় কাক? আপোনাৰ 21 জুন, 21 জুনক লংগেষ্ট ডে বুলি কোৱা হয়। আৰু সেইটো দিনতে কি পালন কৰা হয়, যোগা ডেও চেলিব্ৰেট কৰা হয়। সেইটো জাষ্ট মানে হৈ গৈছে 21 জুন, হ'লে থাকক কিমান দিনো হৈছে। তো ৰিচেণ্ট নিউজ হয়, কাৰেণ্ট এফেয়াৰ্ছৰ আণ্ডাৰত আহিছে এইটো, ঠিক আছে। তো ইয়াৰ থিমটো ক'ব লাগে, তো কাৰেক্ট ওৱান ইজ যোগা ফৰ হিউমেনিটি, যোগা ফৰ হিউমেনিটি। এইটো মনত ৰাখিব, এই কুৱেশ্যনটো আহিব পাৰে যিটো ৰিচেণ্ট নিউজ হয়। নেক্সট কুৱেশ্যন, যে কোনখন ৰাজ্য 36 সংখ্যক ওৱান নেশ্যন ওৱান কাৰ্ড, ঠিক আছে, ONORC আঁচনি ৰূপায়ণ কৰিছে? হুইচ ষ্টেট হেজ বিকাম দ্য 36 ষ্টেট টু ইমপ্লিমেণ্ট দ্য ওৱান নেশ্যন ওৱান কাৰ্ড স্কিম? এতিয়া ওৱান নেশ্যন ওৱান কাৰ্ড স্কিমটো হৈছে আপোনাৰ যোনখিনি BPL, বিলো পভাৰ্টি লাইন, তেখেতসকলক আপোনাৰ এই কাৰ্ডখন দিয়া হৈছে যাতে আমাৰ যোনখিনি ৰেচন কাৰ্ড দি পেলাই যোনখন সুলভ মূল্যৰ দোকানকেইখন যে আছে তাত গৈ পেলাই, যাতে বেলেগ কাণ্ট্ৰিত যদি সিহঁতে বাইচান্স কিবা কামৰ কাৰণে হওক বা কিবা কাৰণেত হওক, যাতে বেলেগ কাণ্ট্ৰিত গ'লেও সেইখন কাৰ্ড দেখালে সিহঁতে সেই সুবিধাটো লাভ কৰিব পাৰে, ঠিক আছে। তো এইটো আপোনাৰ ফুড ছিকিউৰিটি এক্টৰ আণ্ডাৰত আহিব, তেখেতসকলে কৰিছে। তো এতিয়া অলৰেডি 35খন হৈ গৈছে, তো 36 নাম্বাৰখন ৰিচেণ্টলি হৈছে, তো সেইখন কি হয়? তো এই কুৱেশ্যনটো আপোনাৰ কাৰেণ্ট এফেয়াৰ্ছৰ ভিতৰতে হয়, এইটো জুনতে এনাউন্স কৰিছে। তো এইটো হৈছে অপশ্যন এ দিয়া আছে ত্ৰিপুৰা, অপশ্যন বি দিয়া আছে গোৱা, অপশ্যন চি দিয়া আছে ৰাজস্থান, অপশ্যন ডি দিয়া আছে আসাম। তো এতিয়া আপোনালোকে
কমেন্ট করব লাগে যে কোনখন দেশ হয়। মই কলো যে যোনখিন বিলো পভার্টি লাইন হয়, যোনখন ওয়ান নেশন ওয়ান কার্ড, ঠিক আছে, কোরবাত আপনাদের ওয়ান নেশন ওয়ান রেশন কার্ডও পাব পারে, একো বেলেগ নহয়। তো আপনাদের যোনখন রেশন কার্ড আছে বিলো পভার্টি লাইনের, হয়নে, দরিদ্র সীমারেখার তলত লোকের যার ইনকাম মানে কম হয়, ঠিক আছে, বা মান্থলি আপনার ইনকাম যার কম হয়, তখন কি করা হয়, আপনার যোনখন রেশন কার্ড সেই সুবিধাটা যাতে তখনকলে বেলেগ এখন দেশত গেলেও উঠাব পারে, একো প্রবলেম নাহে দোকানের পরে, সেই রেহাই মূল্যতে তখনকলে যাতে লাভ করব পারে, সেইটার কারণে এইখান বনাইছে। তো এইখান 36 কোনখন হয়, ইয়েস দ্য কারেক্ট ওয়ান ইজ আসাম, যে আপনার এইখান মানে যোনখন কার্ড হয় মানুষক দিয়া হয়েছে, এটা যদি আপনাদের বেলেগত যায় সেই সুবিধাটা আপনাদের কি করব লাভ করব, ঠিক আছে, বেলেগ দেশ বলে নহয় দে, অকল রাজ্য, ঠিক আছে, হুইচ কান্ট্রি বলে নহয় স্টেট, ঠিক আছে, অকল আপনার স্টেট বা কান্ট্রিত গলেও পাব বা স্টেটতো। তো নেক্সট ওয়ান ইজ গৌতম আদানি, দ্য ম্যান হু চেঞ্জ ইন্ডিয়া, শীর্ষক কিতাপখনের লিখক কোন, হু ইজ দ্য অথর অব দ্য বুক টাইটেল গৌতম আদানি দ্য ম্যান হু চেঞ্জ ইন্ডিয়া। তো এইটো হয়েছে আপনার এখন কি আত্মজীবনী, অটোবায়োগ্রাফি। তো এইটো আপনার রিসেন্টলি এইখানো রিলিজ করেছে, তো এইটো আপনার কারেন্ট এফেয়ার্সে কোয়েশন হয়। তো অপশন এ দিয়া আছে রত্নাকর শেট্টি, অপশন বি দিয়া আছে ডক্টর শ্রীরাম সলিয়া, অপশন সি দিয়া আছে আর এন ভাস্কর, অপশন ডি দিয়া আছে নান অব দিস। যদি কোনোবাই জানে আপনাদের জলদি কমেন্ট করব লাগে যে ইয়ার কারেক্ট অ্যান্সারটা কি হয়, কি হব। দ্য কারেক্ট ওয়ান ইজ ইয়েস আর এন ভাস্কর। তো কোনে লিখিছে এইখন, গৌতম আদানি দ্য ম্যান হু চেঞ্জ ইন্ডিয়া বুকখন লিখিছে আর এন ভাস্কর, এইটো ইম্পর্টেন্ট কোয়েশন হয়। নেক্সট ওয়ান, মিজোরামক আর কি বলে কোয়া হয়, মিজোরামক আকো কি বলে জানা যায়, যে মিজোরাম ইজ অলসো নোন এজ, অপশন এ দিয়ে আছে লুসাই হিলস, অপশন বি দিয়া আছে জামুই হিল, অপশন সি দিয়া আছে গারো হিলস, অপশন ডি দিয়া আছে নান অব দিস। যদি আপনাদের জানে, এটা আপনার সোশিয়াল সায়েন্সর কোয়েশন হয়, আপনাদের এটা সোশিয়াল সায়েন্সের পর কি কোয়েশন আহিব, হয়তো আই থিঙ্ক কনফিউজন হয়ে আছে নয় সবরে, হয় না নয় কেন কোয়েশন আহিব পারে। তো এটা সোশিয়াল সায়েন্সের আন্ডারত হয়, 9-10 ভিতর হয়, তো আপনাদের টেনশন নলব, এই বাকিখিন কোয়েশন কেতামান সোশিয়ালের ভিতরতে আছে। তো চাক যে মিজোরামক আর কি বলে জানা যায়, ইয়েস দ্য কারেক্ট ওয়ান ইজ, কই দিওনে, লুসাই হিলস। তো মিজোরামক আন এটা নাম কি দিয়া হয়েছে, লুসাই হিলস বলেও কোয়া হয়, এই কোয়েশনটা কিন্তু ইম্পর্টেন্ট হয়, আপনাদের ভালকে চাব। তা নেক্সট ওয়ান, হর্নবিল উৎসব কত উদযাপন করা হয়, এই সকলে জানি লাগে, সকলে কমেন্ট করুক জলদি জলদি, ওয়ের ইজ দ্য হর্নবিল ফেস্টিভেল সেলিব্রেটেড, অপশন এ দিয়া আছে মণিপুর, অপশন বি দিয়া আছে নাগাল্যান্ড, অপশন সি দিয়া আছে ত্রিপুরা, অপশন ডি দিয়া আছে আসাম, কত হব এটা জলদি, এইটো সবে জানে আই থিঙ্ক, হয় যে নজনা কোনো নাই চাগে, আপনাদের কারেক্টে করব, মানে জানো এইটো, এইটো আকো রং নকরব। তো কারেক্ট ওয়ান ইজ কি হব, ইয়েস নাগাল্যান্ড, হয় না, তো নাগাল্যান্ডত কি করা হয়, হর্নবিল উৎসব পালন করা হয়। তো এটা নেক্সট কোয়েশন, নংক্রেম নৃত্য উৎসব কোন সম্প্রদায়ের দ্বারা উদযাপন করা হয়, এটা নংক্রেম দেই, নংক্রেম, দ্য নংক্রেম ড্যান্স ফেস্টিভেল ইজ সেলিব্রেটেড বাই হুইচ কমিউনিটি, এটো সোশিয়াল সায়েন্সর হয়, অপশন এ দিয়া আছে গারো, অপশন বি দিয়া আছে ডিমাসা, অপশন সি দিয়া আছে বড়ো, অপশন ডি দিয়া আছে খাসি। এটা কোক এই নংক্রেম যদি নৃত্য হয়, তো এই এস এস সির কোয়েশন হয়, এই নৃত্য কোনটো সম্প্রদায়ের দ্বারা উদযাপন করা হয়, এই আর্ট এন্ড কালচারের ভিতর পড়ি যায়, এই কোয়েশনটো ইম্পর্টেন্ট হয়। দ্য কারেক্ট ওয়ান ইজ কি হব, কমেন্ট করক, ইয়েস দ্য খাসি, তো কারেক্ট ওয়ান, যোন কারেক্ট এন্সার হয় সেইটা কি হব, খাসি। তো নেক্সট কোয়েশন, চন্দ্রত ভরি দিয়া প্রথম ব্যক্তি কোন আসিলে, হু ওয়াজ দ্য ফার্স্ট পার্সন টু স্টে ফুট অন দ্য মুন, অকল ইন্ডিয়ার সোধা নাই, এই চন্দ্রত প্রথম ব্যক্তি সুদিছে, চাওক, অপশন এ দিয়া আছে লাইকা, অপশন বি দিয়া আছে স্যানেল স্যাম সিউক, অপশন সি দিয়া আছে নীল আর্মস্ট্রং, অপশন ডি দিয়া আছে নান অব দিস। ইয়াজ দ্য লাইকা ইজ, হয় জানো লাইকা হব জানো, নহয় লাইকা কি আসলে কুকুর, হয় না, যোনে পোন প্রথম মানে কি জন্তুর ভিতর পোন প্রথম স্পেশত কোন গেছিল, কুকুর, আর কুকুরটোর নাম আসলে লাইকা। এটা আপনাদের সি আর বির মাজত, নান অব দিসও হব পারে দেই, এটা কোনটো হব কারেক্ট, কোনটো হব কোক, এইটো আসলে আপনার 1969 আই থিঙ্ক 20 জুলাই, 1969 20 জুলাই, তো 1969 20 জুলাইত গেছিল তখন প্রায় 3 আওয়ার্স, 3 ঘন্টা চন্দ্রত খোজ কাড়িছিল, 3 আওয়ার্স। তো কি হব কারেক্ট ওয়ান ইজ, ইয়েস নীল আর্মস্ট্রং, তো কোনে গেছিল, নীল আর্মস্ট্রং। তো এটা আপনাদের কমেন্ট করব লাগিছিল, ফার্স্ট ইন্ডিয়ান কোন আসলে, এটা হয়েছে ফার্স্ট ইন্ডিয়ান, নেক্সট মোক কমেন্ট করব লাগে ফার্স্ট ওমেন, ওমেন কোন গৈছিলে,
ঠিক আছে, এই দুটা কমেন্ট কৰক যে ফার্স্ট ইন্ডিয়ান কোন আছিল, প্রথম ভারতীয় কোন আছিল, আর প্রথম মহিলা মহাকাশচারী কোন আছিল, সেইটো আপোনালোকে মোক কমেন্ট কৰিব লাগে। আৰু ইয়াৰ কারেক্ট আনসারটা হৈছে নীল আমষ্ট্রং। কিমান চনত গৈছিলে? 1969 চনত, 1969ৰ 20 জুলাই। আৰু তেখেতে প্ৰায় 3 ঘণ্টা ধৰি কি কৰিছিলে, চন্দ্ৰত অর্থাৎ স্পেচত খোজ কাঢ়িছিলে। নেক্সট ওয়ান, বায়ুমণ্ডলৰ কোনটো স্তৰত অজন স্তৰ আছে? এই কুৱেশ্যনটো চাওক, এইটো আকৌ সায়েন্সৰ পৰা হয়। সায়েন্স বুলি কব নয়, ডাইরেক্ট জিওগ্রাফি বলেও কব পারি, এই জিওগ্রাফিয়ে ধরক, সায়েন্স নহয় জিওগ্রাফি। ওকে, তো জিওগ্রাফির পর সুদিছে এই দ্য ইন হুইচ লেয়ার অফ এটমোস্ফিয়ার ওজন লেয়ার লাইজ। এটা ওজন, ওজন কি হয় জানে নাই? অপশন এ দিয়া আছে এক্সোস্ফিয়ার, অপশন বি দিয়া আছে মেসোস্ফিয়ার, অপশন সি দিয়া আছে ট্রপোস্ফিয়ার, অপশন ডি দিয়া আছে স্ট্রেটোস্ফিয়ার। এটা ওজন লেয়ার কি হয় আপনার? আমার কি সূর্যর পরা এটা আল্ট্রা ভায়োলেট রে আহে, হয় না? ইউ ভি রে বলে যদি কোয়া হয়, ইউ ভি রে মানে হচ্ছে আল্ট্রা ভায়োলেট রে, আল্ট্রা ভায়োলেট রে সেটা হচ্ছে আপনার অতি বেগুনিয়া রশ্মি, অতি বেগুনিয়া রশ্মি, সেই আপনার সূর্যর পর কি করে আমার পৃথিবীত আহিব খুঁজোতে যখন অজন স্তর আছে, তো অজন স্তরে সেইটুক বাধা দেয়। কিন্তু বর্তমান অজন স্তরত কিছু ব্ল্যাক হোল হওয়া দেখা গৈছে, যেটার ফলত সেই বস্তুটো আমার পৃথিবীত আহি অলপ সলপ পড়ে, আর সেইটাই আপনার স্কিন ক্যান্সার কজ করে, লগতে বহুত কিবা কিবা আকো বেমারও সৃষ্টি করে। এটা সুদিছে সেই স্তরটো কত থাকে? এটা চাক, যোনটো ট্রপোস্ফিয়ার আছে, ট্রপোস্ফিয়ারত কি আছে? আমার জীবমণ্ডল, হয় না? গোটাই জীব জন্তু কত বাস করে আছে? ট্রপোস্ফিয়ারত, রাইট? তো নেক্সট ওয়ান, তার নেক্সট কি আছে? স্ট্রেটোস্ফিয়ার। তো দ্য কারেক্ট ওয়ান ইজ কি হব? স্ট্রেটোস্ফিয়ার। তো ট্রপোস্ফিয়ার আর স্ট্রেটোস্ফিয়ারের সেইখিনিতে কি হয়, যোনবিলাক এরোপ্লেন হেলিকপ্টার স্ট্রেটোস্ফিয়ারত চলে, তো তোমার যোনখন ওজন লেয়ার হয় সেইখনো প্রেজেন্ট কোড হয় স্ট্রেটোস্ফিয়ারের উপর। তারপর আছে মেসোস্ফিয়ার, তার উপরটো হয় এক্সোস্ফিয়ার। তো কারেক্ট ওয়ান ইজ স্ট্রেটোস্ফিয়ার। নেক্সট কুয়েশ্যন, বায়ুর চাপ জোখার বাবে কি সঁজুলি ব্যবহার করা হয়? হোয়াট ইনস্ট্রুমেন্ট ইজ ইউজ টু মেজার এয়ার প্রেসার? অপশন এ দিয়া আছে থার্মোমিটার, অপশন ডি বি দিয়া আছে ব্যারোমিটার, অপশন সি দিয়া আছে সিসমোগ্রাফ, অপশন ডি দিয়া আছে নান অব দিস। এইটা চাই সাগে আপনাদের গম পাইছে, যদি কারেক্ট ওয়ান ইজ জলদি জলদি কমেন্ট করক। থার্মোমিটারটো কি হয় আমার? ফিভার, হয় না? জ্বর চাবর কারণে। সিসমোগ্রাফটো কি? আর্থকুয়েক, আর্থকুয়েক ভূমিকম্প, রাইট? ভূমিকম্প তো থাকি গল কি? ইয়েস, দ্য কারেক্ট ওয়ান ইজ কোনেও নে ব্যারোমিটার। ঠিক আছে, তো বায়ুর চাপ বা প্রেসার জুখিব কোনটো সঁজুলি ব্যবহার করা হয়? এয়ার প্রেসার জুখিব ব্যারোমিটার। তো এনেকুৱা কুয়েশ্যনবিলাক আপোনালোকে চাব দেই, এনেকুৱা কুয়েশ্যন এটা নহয় এটা কিন্তু থাকে এক্সামত। এইটো কুয়েশ্যন আপোনালোকৰ কাৰণে, লাষ্ট কুয়েশ্যনটো মই সদায় আপোনালোকৰ কাৰণে দিওঁ। এইটো কমেণ্ট যোগে জনাব আপোনালোকে যে আকাশ নীলা হোৱাৰ মুখ্য কাৰণ হৈছে দ্য ব্লুনেছ অফ দ্য স্কাই ইজ মেইনলি ডিউ টু, যে আকাশখন কিয় নীলা হয়। অপশ্যন এ দিয়া আছে দ্য স্কেটাৰিং অফ ছানলাইট বাই এয়াৰ মলিকুলছ, অপশ্যন বি দিয়া আছে দ্য প্ৰেজেন্স অফ ৱাটাৰ ভেপাৰ, অপশ্যন সি দিয়া আছে এবজৰ্পশ্যন অফ ব্লু লাইট বাই দ্য এয়াৰ, অপশ্যন ডি দিয়া আছে নান অফ দিছ। তো আকৌ এবাৰ চাই লওক, লাগিলে স্ক্ৰীনশ্বট লৈ লওক, আপোনালোকে চাই পেলাই এইটো ছল্ভ কৰিব, তাৰপিছত মোক আপোনালোকে কমেণ্ট যোগে জনাব, ঠিক আছে? তো বেছি সময় নলওঁ আপোনালোকৰ পৰা, অকণমান সময়ৰ কাৰণে কেইটামান কুৱেশ্যন লৈ আহিছিলোঁ। তো সদায় এনেকৈ লগ পাম, আপোনালোকে সঁহাৰি জনাব, ভিডিঅ'টো যিমান পাৰে শ্বেয়াৰ কৰিব, লাইক কৰিব, আৰু কমেণ্ট যোগে আপোনালোকক যোনখিনি কুৱেশ্যন সোধা আছে সেই এনচাৰখিনি জনাব। আৰু মই আপোনালোকক বাৰবাৰ কৈছোঁ, যদি আপোনালোকৰ কিবা ডাউটছ থাকে, মোৰ ইনষ্টাগ্ৰাম আইডি অলৰেডি মোৰ দিয়া আছে, টেলিগ্ৰাম গ্ৰুপ দিয়া আছে, ঠিক আছে? তো ইনষ্টাগ্ৰাম আইডি হৈছে আপোনাৰ নিহাৰিকা দত্ত 13, ঠিক আছে? এইটো হৈছে ইনষ্টাগ্ৰাম আইডি। যদি কোনোবাৰ কিবা ডাউট কনফিউজন আছে মোক ইয়াতে মেছেজ ড্ৰপ কৰিব, কাৰণ মোক ফেচবুকত মই এক্টিভ ইমান নাথাকোঁ, তাতে মোক দিলে মই নাপাম। তো আপোনালোকে এইটোত মেছেজ কৰিব নিহাৰিকা দত্ত 13, তাৰ লগত যোনটো টেলিগ্ৰাম চেনেল আছে সেইটোত আপোনালোকে জইন কৰিব, নিহাৰিকা স্কৰডেমি, স্কৰডেমি। যোনখিনি লাইভ ছেশ্যনৰ আছে তাৰ PDFখিনি ইয়াতে দিয়া হৈছে, যোনে যোনে জইন কৰা নাই টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? এইটো জয়েন করব, আর ডাউট কনফিউজন থাকলে আপনাদের এইটুত মেসেজ এটা ড্রপ করে দিব, ঠিক আছে? হয়েছে ক্লিয়ার? তেনে আপনার আকো নেক্সট সেশনত লগ পাম, তেতিয়ালৈকে আপনাদের কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। থ্যাংক ইউ, টেক কেয়ার, বাই বাই।